হাই গাইস, ওয়েলকাম টু শিবম অটোমোবাইল। আমি তন্ময়। গাইস, আজকের কনসেপ্টটা হলো বাইক কম্প্রেসার ডাউন। বাইক কম্প্রেসার ডাউনটা অ্যাকচুয়ালি কী হয়, বাইকের দুটো বা চারটে ভ্যালভ থাকে, নয় ওগুলো লিকেজ হয়ে যায়, নয়তো ভ্যালভটা পুরোপুরি বেঁকে যায়। সেই কারণেই ভ্যালভ লিকেজ হওয়ার কারণেই তখন কম্প্রেসার ডাউন হয়ে যায়, আমাদের কিকটি ফলস করে। ঠিক আছে, এটাই আজকে আমাদের কিক ফলস করলে, কম্প্রেসার ডাউন হলে আমাদের কী করা উচিত, কীভাবে রিপেয়ার করা উচিত, সেটা আজকে আপনাদের দেখাবো। ঠিক, দেখুন গাড়ি কিন্তু আমাদের এক কিকে স্টার্ট হয়ে গেছে। সো দেখুন, একটা জিনিস আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই জিনিসটাতে কখনো ভয় পাবেন না। কারণ যখন এই প্লাগটা লাগিয়েছিলাম, ভেতরে মোবিল দিয়েছিলাম, তার কারণে একটু সাদা ধোয়া মারছে, কারণ ভেতরের মধ্যে আপনার মোবিলের হেডের উপরে মোবিলটা জমে রয়েছে। ঠিক আছে, তো এটা ভয় পাওয়ার কারণে মোবিলটা যখন পুরো বেরিয়ে পুরো, তখন এই ধোয়াটা অটোমেটিকলি বন্ধ হয়ে যেত। গাইস, একটা কথা অপশনে বলবো, এটাই কিন্তু সঠিক নয়, আপনাদের কাজ করাতে হবে। কারণ এই যখন আমরা খুলে রেখেছি, এখানে কিন্তু ভ্যালভের কাজটা করাতে হবে। ভ্যালভগুলো আমাদের দুটো ভ্যালভ আমাদের চেঞ্জ হবে। আপনাদের দেখিয়ে দিচ্ছি ভ্যালভ দুটো কী কী। দেখুন, এখানে একটা ছোটো ভ্যালভ আছে, একটা বড় ভ্যালভ আছে। এই ভ্যালভ দুটো চেঞ্জ হবে আর হেডটা সুন্দর করে ক্লিন করতে হবে। আর দেখুন, এই যে সব ইনস্ট্রুমেন্ট আমাদের খোলা রয়েছে, ভ্যালভ দুটো চেঞ্জ করে দিলে কিন্তু আমাদের গাড়ি একেবারে চাঙ্গা হয়ে যাবে, কোনো স্টার্টিং প্রবলেম আর থাকবে না। আর কি যে ফলস করছিল সেটারও প্রবলেম আর থাকবে না, পুরো গাড়ি আর কি